অনেক ধন্যবাদ সবিতা দি। আমি যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা আবৃত্তি করব, আশা করি সবার ভালো লাগবে। মেঘ বলল যাবি অনেক দূরে, গেরুয়া নদী অনেক দূরের, একলা পাহাড় অনেক দূরের, গখন সে বল গেলেই দেখতে পাবি, যাবি গেলেই দেখতে পাবি, এই মেয়ে যাবি। জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি, দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি। শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি, কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব, নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব, কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব। মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ছড়ব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো ভালোবাসার প্রেম, ইচ্ছে মতো ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব, ভেঙে পড়ব, এমে যাবি আমার সঙ্গে যাবি। যাব না মে পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে, কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে ছুটতে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুতে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজে অকাজের সুতোই বোনা মুখোশে ঘেরা জীবন, তবু রে মেঘ যাব একদিন ঠিকই তোরই সঙ্গে যাব, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, একদিন ঠিকই তোর তোরই সঙ্গে যাব। ধন্যবাদ।